এবার এয়ার কন্ডিশন ব্যবহারের নয়া সিদ্ধান্ত নিতে চলেছে কলকাতা পুর নিগম, যাতে করে একটু অসুবিধার মুখে পড়তে হতে পারে সাধারণ মানুষকে। এরকমই আরও লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি অন করে রাখুন। প্রায় প্রত্যেক বাড়িতেই যদি এত সংখ্যক এসি চালানো হয়, এতে পরিবেশের ক্ষতি হবে, আর সেই কথা ভেবেই সিদ্ধান্ত নিতে পারে কলকাতা পুর নিগম। কলকাতা পুর নিগমের তরফে এবার প্রচার শুরু হবে যাতে পরিবার পিছু কেবলমাত্র একটি করেই এসি ব্যবহার করা হয়। তাও মোট পরিবারের সংখ্যা হিসেব করলে এসি ব্যবহারের সংখ্যা নেহাতি কম নয়। গত 3 বছরে এয়ার কন্ডিশনের ব্যবহারের সংখ্যা 5 গুণ বেড়েছে। ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়তে পারে। অনেকেই জানেন না, এত সংখ্যক এসি ব্যবহারের ফলে বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাচ্ছে। তাই এসি ব্যবহারের আগেও পরে কোন কোন দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে তা জেনে নেওয়া যাক। সাইজ নির্বাচন করা। ঘরের মাপ অনুসারে এসির সাইজ নির্বাচন করতে হবে, না হলে ঘর ঠান্ডা হতে বেশি সময় লাগবে আর বিদ্যুৎ বিলও বেশি আসবে। ফিন ও কয়েল পরিষ্কার করা। দীর্ঘদিন ধরে এসির ফিন ও কয়েল পরিষ্কার করছেন না, এমন ভুল করবেন না, না হলে হাওয়া ঠিকঠাক আসবে না। এয়ার ফিল্টার পরিষ্কার করা। একইভাবে এয়ার ফিল্টার পরিষ্কার না করা থাকলে হাওয়া পাস করবে না, ঘর ঠান্ডা হতে অনেক বেশি সময় লাগবে, বিদ্যুৎ বিলের খরচাও বাড়বে। রিপেয়ারিংয়ের সমস্যা। বারবার রিপেয়ারিং করতে যা খরচ হবে তাতে একটি নতুন এসি এসে যায়। তাই মাসিক খরচা বাঁচিয়ে চেষ্টা করুন হবে নতুন এসি কেনার। বিশেষজ্ঞদের মতে এটি এসি 10 থেকে 12 বছর পুরনো হলেই সেটিকে বদলে ফেলা যাবে।